নমস্কার বন্ধুরা, চাকরি স্কুলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগত। আমি তোমাদের সাহিত্য। তো বন্ধুরা, তোমাদের জন্য আবারও একটি ইংরাজির প্যাসেজ টাইপিংয়ের জন্য আমি নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পারো। আর এগুলোকে শুধুমাত্র প্যাসেজ হিসেবে ইউজ করো না, এগুলোকে এসে হিসেবেও তোমরা নাও, ঠিক আছে? আমি তো দুরকম কাজই করবে এটা, তোমরা সেইভাবে নিতে পারো। অবশ্যই এগুলো কিন্তু খুব এফেক্টিভ এসেস, ঠিক আছে? সেইখান থেকে তোমাদের আমি নিয়ে এসে দিচ্ছি। ওকে, তোমরা এগুলোকে জাস্ট প্র্যাকটিস করো। আর অবভিয়াসলি তোমরা যে টাইপিং হলে সাউন্ডটা দেওয়া আছে ওইটাকে চালিয়ে প্র্যাকটিস করো, ঠিক আছে? কারণ পরীক্ষার হলেতে ওই সাউন্ডই তোমরা পাবে, মিলিয়ে নিও কথাটা। আর অবভিয়াসলি আমার চ্যানেলে ইংরেজি ক্লাস করানো হচ্ছে। আগামী দিনে যে সমস্ত তোমার পরীক্ষা হবে তার অবজেক্টিভ এমসিকিউ তোমরা চাইলে সেটা দেখতে পারো। ওকে, তো আশা করব এই যে সমস্ত টাইপিংয়ের প্যাসেজগুলো দিচ্ছি তোমাদের খুবই উপকারে লাগছে। আর যদি উপকারে লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু খুব ভুলো না। খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, অন্যকেও ভালো রেখো। তো চলো, জয় হিন্দ।